প্রিয়তম সালমান শাহ, তুমি নেই। এই বাক্যটি যেন চুপি চুপি খসে পড়ে কোনো বিষণ্ণ গোধূলি থেকে। অথচ প্রতিটি সন্ধ্যায় যখন নক্ষত্রের আকাশে জ্বলে ওঠে, আমি দেখি তোমাকে। আলো ছায়ার ফাঁকে ছায়া ছবির মতো মুখ তুলে দাঁড়াও তুমি, সাদা কালো ফ্রেমে নয়, রঙিন স্বপ্নে। আর আমি আমি সেই ভক্ত যার হৃদয় জুড়ে বাজে তোমার নামের সুর, প্রতিটি নিঃশ্বাসে মিশে থাকে তোমার বলা সংলাপ, প্রতিটি দীর্ঘশ্বাসে বাজে ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার। তুমি ছিলে আমাদের সময়ের আগের মানুষ, অথবা বলা ভালো, সময় তোমার পেছনে ছুটেছে। কারণ তুমি ছিলে প্রেমের সংজ্ঞা, সাহসের প্রতীক, স্বপ্নের কারিগর। যে কিংবদন্তি একবার পর্দায় উঠে এসে বলেছে এই দুটো হৃদয় কাছে আসার, সেই বাক্য আজও কানে বাজে, যেন এটা কোনো সংলাপ নয়, আমাদের জীবনের মানচিত্র। সালমান, আমি জানি পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম তুমি। তুমি আমাদের ভালোবাসার প্রতীক, এক অনন্ত প্রেমের সমর্পণ। জ্বলে পুড়ে মরার মাঝেও যে সুখ, তাই তো তুমি হয়ে আছো। যখন এই মায়াবী পৃথিবীর চারপাশে তাকাই, তোমাকেই খুঁজি, তোমাকেই পাই। পর্দার ওপারে নয়, হৃদয়ের অন্ধকার গলিতে। তুমি ছিলে না শুধুই নায়ক, তুমি ছিলে এক স্রোত, এক ঢেউ, যে ঢেউ কিনারে আছড়ে পড়ে আর আমাদের মন জুড়ে রেখে যায় প্রেমের গন্ধ। পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, হৃদয়ের দাম দিয়ে হৃদয়ে নিলে। তোমার মুখে উচ্চারিত এই শব্দগুলো যেন আমরাও নিজেদের হৃদয়ে খোদাই করে নিয়েছিলাম। আজও যখন কেউ ভালোবাসায় অভিমান করে বলে ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, তখন সেই চিঠির প্রাপক একটাই, সালমান শাহ। কারণ তুমি ছিলে সেই প্রিয়তম যার অভিমানে প্রেম ছিল, যার অভিমানে রাগ ছিল না, ছিল কান্নার মতো নরম এক ছায়া। প্রিয় সালমান, তুমি বলেছিলে একসাথে রয়েছে দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এই বাঁধন, আসলে আসুক তুফান। আর সত্যিই তো, এই তুফান আসে প্রতিদিন, প্রিয়জনেরা হারিয়ে যায়, সম্পর্ক ভেঙে পড়ে। তবে তুমি, তুমি সেই বন্ধন যেটা আজও টিকে আছে কোটি ভক্তের হৃদয়ে। মৃত্যু তোমার শারীরিক অস্তিত্ব হয়তো থামিয়ে দিয়েছে, কিন্তু ভক্তের ভালোবাসা থামেনি। সেই বন্ধন কখনো ছিঁড়বে না। তোমার হাসিতে যে ভাঙা স্বপ্নের প্রতিধ্বনি ছিল, তা আর কোনো নায়কের ঠোঁটে আসে না। তুমি যেমন করে বলেছিলে, মানব না কোনো বাধা আজ, শুনব না কারো কথা যে আর মন্দ বলুক সমাজ। আজ সেই সাহসেরই বড় অভাব। তুমি ছিলে প্রেমিক, আবার বিপ্লবীও। তোমার অভিনয় যেমন ছিল প্রেমের কোমলতা, তেমনি ছিল সমাজের গালে চড় মারার দম। তুমি ছিলে সেই যুবক যে জানত এখন তো সময় ভালোবাসা, এই দুটি হৃদয় কাছে আসা। তোমার প্রতিটি সংলাপ, প্রতিটি গান আজও ভেসে বেড়ায় সময়ের বাতাসে। সেই বাতাসে প্রেমিকারা আজও বলে তুমি আমারই, বলবো শতবার। তোমার মৃত্যুর পর মানুষ বিশ্বাস করতে পারেনি। কেউ বলেছে আত্মহত্যা, কেউ বলেছে হত্যা, কিন্তু ভক্তদের মনে একটাই প্রশ্ন, তুমি এত তাড়াতাড়ি কেন চলে গেলে? আর সেই প্রশ্নের উত্তর হয়তো কোনো দিনই আসবে না। তবে তোমার রেখে যাওয়া ভালোবাসা, তোমার সংলাপ, তোমার গান, সেগুলোর কোনো মৃত্যু নেই। তারা আজও বেঁচে আছে, ঠিক যেমন করে মানুষ চিরকাল বাঁচিয়ে রাখে তার প্রথম ভালোবাসাকে। তোমাকে হারানোর শোক নয়, এই চিঠি কেবল ভালোবাসার স্বীকারোক্তি। কারণ তুমি ছিলে সেই একজন যাকে দেখে ভালোবাসা শিখেছে একটি প্রজন্ম। তুমি যে একা, আমিও যে একা, লাগে যে ভালো। ও প্রিয়, এই লাইনটা যখন বাজে, তখন বুকের কোথাও যেন কেঁপে ওঠে, যেন কেউ এসে বলে তুমি আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার। আজও যখন কেউ রোমান্টিকতা খোঁজে, আমরা তোমার ছায়াতেই হাঁটি। যখন কেউ বলে পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই সেখানেই তোমাকে পাই, তখন আমাদের চোখে ভেসে ওঠে কিয়ামত থেকে কিয়ামতের সেই চিরস্মরণীয় দৃশ্য। তুমি আছো আমাদের ভিতরে, বাহিরে, অন্তরে, অন্তরতলে। পুষে রাখি তোমায় ঝিনুকের মতো,
বুকে রাখি মুক্তোর মতো, ঢেকে রাখি কুসুম পাপড়ির আবডালে, লুকিয়ে রাখি যেন তোমার সেই নিবিড় ছোঁয়া হারিয়ে না যায়। তুমি আছো আমাদের হৃদয় জুড়ে, তোমারই একজন ভক্ত, যার হৃদয়ের ঠিকানায় তুমি চিরকাল।